চলো এই জন্মগুর ভাই কোথায় গেল বাপ এই জন্মগুর ভাই তুই শান্তি ছিলে এর মারি ভয়া এর খাল ভরা তুই আমার মরদ বঠিস সোনা তো আগে তাই আছে ও বেনা হতলে দাঁড়া এক হ্যাপি এক হ্যাপি এক হ্যাপি এরে এরে মারি ভয়া এরে খাল ভরা তুই উপরটা উঠে নিয়ে আমাকে তুই আমার মরদ বটিস হলো তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে তোকে আমি রেই বলবো এরে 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 রেই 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 তো আমিও বলবো এই শালা ইয়াদের সঙ্গে আর পারলি নাই বাপ সারা জীবনটা কেরাসিন করে দিলে তো মায়া করবে তুই বেশি ফুর্তি করিস না তাহলে ঘর যেতে হবে রাজা ঘর যেতে হবে রাজা ঘরে আমার আজ বহুত কাজ আছে বুঝলি তিন গুনতে গুনতে আমার পাশ যদি না পৌঁছিস না শালা তোকে বহুটাকে ধরে দিয়ে আর মার খাওয়া করাবো শালা বহুর মার খাওয়া তিন গুনতে গুনতে তুই আমার পাশ পৌঁছি এই শুরু করলি এই এক দুই আমি না 15 দিনেই পৌঁছে গেছি গাজী তুই চেনে নাই পৌঁছিবি রে তখন আমি আগেই বলেছি দিনের মধ্যে না পৌঁছিলে তোকে বহুটাকে ধরে নিয়ে আর বাড়ি খাওয়া করাবো তুই তো কাকড় রাজ নাই রাজটা একমাত্র তোর বহুটাকে ওটা তো আমি জানি ওটা জেনেই তোকে বললি না তুই দিনের মধ্যে আয় তো ঠিক আছে তুই যখন আমার কোথায় আলিস তখন আরেকবার আমি বুঝাই দিচ্ছি তো তোর বহুকে বুঝা দিতে যাই আমার নিজের বোঝ হচ্ছে তো যা হবে হবে একবার আরেকবার বুঝার চেষ্টা করছি বুঝলিস ঠিক আছে তো হ্যাঁ গো বহু হ্যাঁ গো তো তোকে তো ঠিকই বুঝছো বাবা এত বড় রাজা ঘর এসেছি তুই ছায়া পরে আছিস তো শাড়িটা কথা রেখেছি গো ভাসুর বলে বলে একবারে লাকড়ায় মারছি গো ছুঁয়ে দিবি নাকি এখন না ঠিক এক ভাসুর কান্না গো আমাদের দিকে ঝিমেক ঝিমেক জল পড়তেছিল আর শাড়িটা কাটিয়েছিলি শুকলো নাই না তখন ভোজ খাবার জন্য আমি এমনি চলে এসেছি দেখো দাদা কলিযুগের বহু মেলা দেখো রাজা ঘরের ভোজের নাম শুনে তোরই চলে এসেছে তো ঠিক আছে তোরাকে আজ যে ভোজটা খাওয়াবো না সেটা তো আমি যাচ্ছি তোরা আমাকে দিস নাই রাজা ঘরে বাগাল করে করে আমার চুল দাড়ি সব ঝরে গেল বুঝলিস তোরাকে রাজা ঘরে লেগে আর রাজা ঘরের কুড়ে আর চিড়াই এতেই সঙ্গে সাইব তোরাকে কষে খাওয়া দিব যেমনে যেমনে বেলাটাও দিবে তেমনে তেমনে গুড় আর চিরা বলকিয়ে মুচড়ে তোরা যেমন মরিস ঠিক আছে তোরা আমার বেশি বেশি রাজা ঘর কথা গেল বাপ আমার বউটা জ্বালা না বাপ ওকে আমি বুঝবো মারুক না কারণ সব হারালে সব পাবো বউ হারালে বউ পাবো নাই বাপ চলা বাবু এরে ডরা না তোর দাদা বটি একাজি তোর বৌদিকে দেখলি রে একাজি তোর বৌদিকে দেখলি দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি আর চুল গিলা না ঝরে গেছে কারণ তুমি ওখানে আছে মাথাটা চিটা আমাকে ঘুষিয়ে ঘুষিয়ে সব ঝরে গেছে দেখিনি তোর বৌদিকে না দেখি না দেখনো নি কাজি তুই যখন বিয়া করবি না আর বউটা তোর রাঙা যাবে কবু তখন মনে করবি যে দাদা আমাকে বলেছিল তুই না বলি না আমি নিজেই বুঝবো না না ওই কাকাকে সুদা বউ নেই আমি তোর পুতোকে দেখলি বাপ দেনাটুকু বলে বাপ আমার বউটা কোথা গেল দেন কাকা তুই না ঠিক দেনাটু বলে কোথা গেল ওকে দেখেছে আমি নাই বাজবো কাকা আমার কিনা তো সাহেলি গো আমার কিনা তো সাহেলি গো লোকের ভিড়ে বহুতি কমে গেলি গো কাকা বল কোথা গেল আমার বউটা
লাগেনি গো আমার কিনা দশায়নি গো লোকের ভিড়ে বহু বিপদে আমার কিনা দশায়নি গো